এটা একটা কেরিয়ার 1.5 টন স্প্লিট এসি আছে। অনেক পুরানো মডেল। এসিটা মেন প্রবলেম হচ্ছে ফ্যান চলছে, আউটডোরে ফ্যান চলছে কিন্তু কম্প্রেসার চলছে না। এর জন্যে আমরা সেম টু সেম একটা ক্যাপাসিটার চেঞ্জ করব। এই যে ওই ক্যাপাসিটারটা বাদ দিয়ে নতুন একটা ক্যাপাসিটার লাগিয়ে দেবো, লাগিয়ে দেখব ঠিকঠাক মেশিন রান করছে কিনা। মেশিনটা কাস্টমার বলেছিল যে গ্যাস নেই, মনে হয় গ্যাস শেষ হয়ে গেছে, কিন্তু গ্যাস তো আছে। চেক করে দেখলাম ক্যাপাসিটার খারাপ। ক্যাপাসিটার লাগিয়ে চালিয়ে দিয়েছি, মেশিন চলছে, হাওয়াও ঠিকঠাক দিচ্ছে, আর কম্প্রেসারও রানিং হয়ে গেছে, রিটার্নও খুব ভালো আছে। আর মেশিনটা এমন কন্ডিশনে লাগানো ছিল, খুবই রিস্কের জায়গা ছিল, চালের মধ্যে দিয়ে যে কাজটা করতে হয়েছে। যাই হোক, মেশিন ওকে হয়ে গেছে। ধন্যবাদ।